হ্যালো গাইজ, গুড মর্নিং। মানে সকাল সকাল উঠে আমার একটু ভালো লাগছে না। উঠে দেখে কাল রাতে দেখে মানে ঘুমিয়েছিলাম যে পার পাতা জল, তো ভেবেছি আজকে সকালবেলায় চলে যাবে। আর ঘুমের থেকে উঠে দেখছি পুরো হাঁটুর উপরে হয়ে গেছে। বৃষ্টি এক দুবার দিয়েছিল কিন্তু ভাবিনি হাঁটুর উপরে হবে। শায়দ নদীর জলটা পুরো আসছে, গলিতে এত স্রোত জানি না কি হবে। আমাদের মানে নিচে যাওয়ার মতো কোনো ক্ষমতা নেই, এখন হাঁটুর উপরে পুরো জল হয়ে গেছে। আর সব জিনিস যতটুকু আমরা পারছি সব উপরে উঠানোর চেষ্টা করছি। লাইফের ফার্স্ট টাইম আমি অতটা ফ্ল্যাট দেখছি। আর যেগুলো মানে রান্নাঘরে সব জিনিসপত্রগুলি সব উপরে উঠানো হচ্ছে। আর কোথায় রাখবো, উপরে তো অতটা জায়গাও নেই, তো ট্রাই করছি সব কিছু উঠানোর, যতটুকু বাঁচাতে পারবো আর কি বাঁচাবো। আর যেগুলো বাঁচাতে পারবো না তো কিছু করার নেই। কারেন্টও চলে গেছে, কারেন্টও নেই। জানি না তোমাদের সাথে আবার কবে দেখা করতে পারবো। একমাত্র জল যত সময় জল না যাবে তত সময় শায়দ কারেন্ট দেবে না। আর আমার ফোনে এখন আছে 77% চার্জ। জানি না ভিডিওটা ছাড়তে পারবো কি না। আমি এখন বর্তমানে উপরে বসে আছি, গেটের সামনে পুরো হাঁটুর বরাবর জল হয়ে গেছে। হাঁটুর বরাবর কি বলছি, তোমার কোমরের বরাবর জল হয়ে গেছে। ওদের উপরটা ছিল বলে সব জিনিসপত্রগুলি উপরে উঠানো হচ্ছে, বা মানে থাকার জায়গা একটা হয়েছে। কিন্তু যাদের উপর নেই, যাদের নিচু ঘর, আমাদের গলির মধ্যে অনেকটা নিচু ঘর আছে, যাদের মানে উপরটা নেই আর কি, নিচে থাকে। একটা বাড়ি আছে, পুরো ঘর পুরো লেভেল হয়ে গেছে, মানে ঘরটাই পুরো ডুবে গেছে আর কি। টিনও দেখা যাচ্ছে না ঘরের, বুঝতে পারছো তোমরা তো। যারাই মানে এরকম আছে ওদের যে কী কন্ডিশনটা হবে, মানে কিছু যদি জিনিস লাগেও এই জল দিয়ে কেউ বের হবে না। আমার সামনে একটা জানলা আছে, এদিকে খালি জায়গা আছে, তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখলে পরে বুঝতে পারবে যে কতটুকু জল হয়েছে। গাইস, এই যে রাস্তার থেকে যে জলটা যে আসছে দেখতে পাচ্ছ, রাস্তার জলটা অনেক কিন্তু স্রোত আছে, বোঝা যাচ্ছে না। আমি উপরের থেকে ভিডিওটা করছি আর অনেক দূরেও আছি। আর এই যে খালি জায়গাটা বলেছিলাম, যে দেখো খালি জায়গাটার এই অবস্থা। আর বুঝতে পারছো আমাদের ঘরের কি কন্ডিশন হতে পারে। আমি এখন নিচে যাব, তোমাদেরকে দেখাবো আমাদের ঘরের কন্ডিশনটা কি আছে। তো গাইস, সকালবেলা পুরো পার পাতার জলটা ছিল, আর এই তো এখন দেখো কন্ডিশন দেখতে পাচ্ছ জলের। মানে আরেকটুকু পরে লাগছে যে এই সিঁড়িটাতে মানে উঠে যাবে জল। পুরো হাঁটুর উপরেই আছে জলটা। দেখো সব জিনিসপত্র পুরো উল্টো পাল্টো করে রাখা সব। দেখো এদিকে তো চেয়ার পুরো মানে পুরো ভেসেই গেছে। জানি না টিভিটার কন্ডিশন কি হবে, টিভিটা তো ঘামছে বোঝা যাচ্ছে। জানি না, আর যতটুকু পেরেছি আমরা জিনিসগুলিকে বাঁচানোর চেষ্টা করেছি, বাকিগুলি জানি না কি করতে পারবো। আর মা নিজেই আছে, কাজ করছে, সব জিনিসপত্রগুলি দিচ্ছে আর আমি উপরে উঠাচ্ছি। উপরের কন্ডিশনটা দেখলে বুঝতে পারবে যে আর জায়গা নেই কোনো জায়গায় রাখা। তোমরা আগে দেখেছিলে যে নিচে সিঁড়িটা দেখা যাচ্ছিল, পা পাতা জল ছিল ওই যে সিঁড়িটার মধ্যে, কিন্তু এখন দেখো পুরো ভরে গেছে। পুরো যত সময়টা যাচ্ছে এত জল বাড়ছে, কি করব বুঝতে কিচ্ছু পারছি না। সব সিলিন্ডার সব এক জায়গায় করে রাখা হয়েছে। এদিকে তো কন্ডিশন পুরো দেখতেই পাচ্ছ ঘরের কন্ডিশন। এই দেখো এদিকে জল, তোমরা উঠানের জলটা দেখেই বুঝতে পারছো যে কতটুকু জল হয়েছে। আরও বাড়ছে জল, আরও। এই যে বাথরুমটা তবু এখনও বেঁচে আছে। আর ঘরের ভিতর তো আর বলে লাভ নেই, তোমাদেরকে তো দেখিয়েছি ঘরের ভিতরটা। সব সিলিন্ডার সব এক জায়গায় করে রাখা হয়েছে। এদিকে তো কন্ডিশন পুরো দেখতেই পাচ্ছ ঘরের কন্ডিশন। এই দেখো এদিকে জল দেখতে পাচ্ছ গাইস। ফার্স্ট যখন ভিডিও করেছিলাম তখন জলটা আরও কম ছিল, কিন্তু এখন যত সময়টা যাচ্ছে ততটা জল বাড়ছে। জানি না আর কতটুকু যে বাড়বে। ওই দেখো রাস্তা ওদিকে আছে, ওই যে যেদিকে রাস্তাটা, আর রাস্তার দিকে পুরো মানে স্পিডে একদম জলটা আসছে। আর একটু আমাদের উঠানের অবস্থাও খারাপ আছে, একদম পুরো জলে পুরো ভর্তি হয়ে গেছে। ওই সাইডে একটা পুকুর আছে, তোমাদেরকে আগেও বলেছিলাম। পুকুর থেকে পুরো জলটা পুরো আসছে, আরও পুরো ওভার হয়ে গেছে পুকুরটা। যে গেটটা যে দেখা যাচ্ছে, তোমরা এই গেটটা দেখে বুঝতে পারবে যে জলটা কতটুকু আছে। আর মনে হয় না আমি ভিডিও ছাড়তে পারবো, মানে আর যতদিন কারেন্ট না আসবে ভিডিও ছাড়তে পারবো বলে। সো সবাইকে একটা কথাই বলবো, সবাই সাবধানে থেকো। ভিডিওটা আমি এদিকেই শেষ করছি। মোবাইলে চার্জ নেই, পুরো চার্জ পুরো শেষ।